আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। প্রিয় দর্শক, ন্যাশনাল হেলথ বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, যারা বিভিন্ন ধরনের কাশির সমস্যায় ভুগছেন, ব্রঙ্কাইটিস বা আপনাদের লাঞ্চের কোনো সমস্যায় ভুগছেন, লাঞ্চ ইনফেকশনে, তার জন্য আজকে একটি উপকারী প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন সহজেই আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে রেজিস্টার ডাক্তার কর্তৃক পরামর্শ গ্রহণপূর্বক আপনারা ওষুধ ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আমরা এই ওষুধটির নাম আপনাদের জানাচ্ছি। বাংলায় দেখতে পাচ্ছেন লেখা আছে লাইটেক্স সিরাপ। তো ওই লাইটেক্স সিরাপ এখানে 100 ml রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিরাপের বাইরে লেখা আছে এটার মেয়াদ প্লাস দাম। দাম এটার 50 টাকা, 100 ml এর দাম। তো আমরা দেখি এটা কী কী কাজ করে, আমরা একটু ভালো করে দেখি এর ভিতরে কী আছে সেটা আমরা দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, আর সাথে একটি চামচ দেওয়া আছে যেন আপনার মেপে এটা গ্রহণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা এর প্রতি নির্দিষ্ট একটু দেখে নিই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা শ্লেষ্মাযুক্ত শ্বাসযন্ত্রের অ্যাকুইট ও কর্নিক প্রদাহ, ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত কাশি সহ বিভিন্ন ধরনের লাঞ্চের সমস্যার বিষয়ে এখানে আলোচনা করা আছে। লাঞ্চের সমস্যাগুলো এখানে তুলে ধরা আছে। বিভিন্ন ধরনের লাঞ্চের সমস্যাগুলো এখানে তুলে ধরা আছে। এখানে ব্যবহার বিধিও লেখা আছে। বিভিন্ন বয়সের ক্ষেত্রে ব্যবহারের মাত্রা ভিন্ন। আর এখানে দেখতে পাচ্ছেন দিনে কয়বার সেবন করতে হবে সেটাও লেখা আছে। এবং এই যে চা চামচটা দেওয়া হয়েছে, এটার ভিতরে যে চা চামচটা দেওয়া হয়েছে, চা চামচটা আপনারা মেপে এটা গ্রহণ করবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নেবেন, অন্যথায় কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন না। তো প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধুদের মাঝে আপনি আপনাদের বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিন, আর যেন তারা একটু ওষুধ সম্পর্কে জানতে পারে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করতে পারে।